ভাই আজকে আমাদের কয়টা পিসি বিল দেখাবেন? আজকে আমি 3টা পিসি বিল দেখাবো। বাজেট কত? এটা 11,900 টাকা, 16,900 টাকা, 14,900 টাকা। 17 ইঞ্চি এই 17 ইঞ্চি মনিটরটা। মনিটরটা। আচ্ছা, এই মনিটরটা জি। হচ্ছে 17 ইঞ্চি। টোটাল কমপ্লিট সেট 11,900 টাকা। 61 মাদারবোর্ড থাকবে একটা, Core i5 প্রসেসর থাকবে 8 জেনারেশনের। তো এগুলো আপনারা 1200 টাকা অ্যাড করলে নিতে পারবেন। হে গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি হচ্ছে ঢাকার নিউ এলিফ্যান্ট রোডের সুবাস্ত আইসিটি ভবনে। সো আজকে আমরা দেখবো হচ্ছে পিসি বিল্ড। আর আজকে ভিডিওতে 3টি পিসি বিল্ড থাকছে। একটা হচ্ছে 11,900 টাকা, একটা হলো 14,900 টাকা, আর একটা হচ্ছে 16,900 টাকা। আর এই মুহূর্তে আমরা আছি হচ্ছে আকিব টেকনোলজিতে। সো আমরা এখন সরাসরি চলে যাব হচ্ছে আকিব টেকনোলজি থেকে আক্কাস আলী ভাইয়ের কাছে। তো আক্কাস আলী ভাইয়ের কাছ থেকে আমরা 3টি পিসি বিল্ড দেখে নেব এবং এগুলোর কি থাকছে ফিচার্স এভরিথিং জেনে নেব। আর এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই মিটু ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আসছি ইন্ট্রোর পরে। গাইস, এন্ট্রোর পরে চলে আসলাম আকিব টেকনোলজিতে। আর আমাদের সাথে এই মুহূর্তে আছেন আক্কাস আলী ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি ভাই? জি ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদের কয়টা পিসি বিল দেখাবেন? আজকে আমি 3টা পিসি বিল দেখাবো। বাজেট কত? এটা 11,900 টাকা, 16,900 টাকা, 14,900 টাকা। আজকের যে 3টা পিসি বিল করব, আপনার মিটু ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন এই মাসের ভিতরে, 1 মাসের ভিতরে 500 টাকা করে আমি ডিসকাউন্ট দেব। প্রত্যেকটা পিসিতে 500 টাকা করে ডিসকাউন্ট দেব। চমৎকার ভাই, কিন্তু 500 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছে, আর এটা কিন্তু কেউ মিস করবেন না। ওকে, তো ফার্স্ট আমরা কোন পিসিটা দেখব? প্রথমে দেখাবো 11,900 টাকা। এটা 61 একটা মাদারবোর্ড থাকবে। আচ্ছা, 61 মাদারবোর্ড একটা মাদারবোর্ড থাকবে। ওকে। Core i3 একটা প্রসেসর থাকবে 8 জেনারেশন। আচ্ছা, Core i3 জেনারেশন একটা প্রসেসর থাকবে। ওকে। 4GB একটা RAM থাকবে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাডাপ্টার RAM। হ্যাঁ, অ্যাডাপ্টার একটা 4GB RAM থাকবে। ওকে। 120 একটা SSD হার্ড ডিস্ক থাকবে। ওকে। একটা পাওয়ার সাপ্লাই থাকবে, 1 বছর ওয়ারেন্টি, লাইফ টেক বড় কোলারে। আচ্ছা, একটা পাওয়ার সাপ্লাই। জি, একটা পাওয়ার সাপ্লাই। ওকে। এটার সাথে কেসিং থাকবে এটা। আচ্ছা, এই কেসিংটা থাকবে? হ্যাঁ, এই কেসিংটা থাকবে। যদি কেউ নিতে চায় 1200 টাকা বাড়াইলে একটা গেমিং কেসিং নিতে পারবে। আচ্ছা, পাশে হচ্ছে কিছু গেমিং কেসিং দেওয়া আছে। তো এই কেসিংগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কত টাকা? সেক্ষেত্রে 1200 টাকা পারবে। 1200 টাকা অ্যাড করতে হবে। আচ্ছা, 1200 টাকা অ্যাড করলে আপনারা এই কেসিংটা নিতে পারবেন। এটার সাথে কিবোর্ড মাউস থাকবে এগুলি। আচ্ছা, কিবোর্ড মাউস যদি কেউ একটু দেখে দেন। হ্যাঁ, আচ্ছা, ওকে। যদি কেউ এয়ারপোর্টে কিবোর্ড মাউস নিতে চায় সেক্ষেত্রে 500 টাকা বাড়বে। আচ্ছা, 500 টাকা বাড়বে। এটার সাথে মনিটর থাকবে 17 ইঞ্চি। 17 ইঞ্চি এই মনিটরটা। আচ্ছা, এই মনিটরটা হচ্ছে 17 ইঞ্চি। টোটাল কমপ্লিট সেট 11,900 টাকা। 11,900 টাকা। টোটাল আচ্ছা, এই কমপ্লিট পিসিতে দিয়ে ভাই কি কাজ করা যাবে? এই পিসিতে আপনার বাংলাদেশের কিছু গেম, বাইরের কিছু গেম বাদ দিয়ে অফিসিয়াল স্টুডেন্টদের জন্য এবং যারা ফ্রিল্যান্সিং কাজ করে এদের জন্য খুব ভালো হবে এবং এই কাজগুলো করতে আচ্ছা, পারবে। দ্যাটস মিন হচ্ছে যারা বিগিনার পিসি নতুন ইউজ করতেছে প্লাস হচ্ছে হালকা পাতলা অফিসিয়াল কাজ করে তাদের জন্য। হ্যাঁ, তাদের জন্য। আচ্ছা, এই বিল্ডের সাথে আপনারা ওয়ারেন্টি কতদিন দেন? টোটাল ওয়ারেন্টি আপনার 2 বছর, 1 বছর, 3 বছর আছে, কিন্তু আমি টোটাল ওয়ারেন্টি দিচ্ছি 1 বছর। 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি 1 বছর। আচ্ছা, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে সেক্ষেত্রে কি আপনারা? সেক্ষেত্রে আমাকে 1000 টাকা দিতে হবে অ্যাডভান্স, আর বাকিটা পরিবহনের মধ্যে আমি মালটা পাঠাবো। আচ্ছা, আপনি যখন প্রোডাক্টটা পাঠান তখন কি ফুল সেটআপ করে পাঠান? হ্যাঁ, টোটাল সেটআপ করে পাঠান। আর কেউ যদি বলে আমাকে প্রোডাক্টগুলো দিয়ে দেন সেক্ষেত্রে আমরা শুধু প্রোডাক্টগুলো প্যাকেট করে দিয়ে দিই। আচ্ছা, ওকে। আর আপনাদের ভাইয়ের শপের অ্যাড্রেসটা একটু বলেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার সুবাস্ত আরকে আইসিটি ভবন, নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্ত আরকে আইসিটি ভবন, 213-14 নম্বর দোকান, আকিব টেকনোলজি। আচ্ছা, আকিব টেকনোলজি। আচ্ছা, ফার্স্ট আমরা একটা বিল দেখে ফেলেছি। নেক্সট আমাদের কোন বিলটা দেখাবেন? নেক্সট দেখাবো একটা 14,900 টাকা। 14,900 টাকা। ওকে, 14,900 টাকা। এটাতে থাকবে 61 মাদারবোর্ড। আচ্ছা, 61 মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা? জি, 61 মাদারবোর্ড থাকবে একটা। ওকে। আপনার Core i5 প্রসেসর থাকবে 8 জেনারেশন একটা। একটু Core i5 প্রসেসর। আচ্ছা, Core i5 একটা 8 জেনারেশন একটা প্রসেসর। আচ্ছা, একটু হাতে নিয়ে দেখায় দেন। এই প্রসেসরটা থাকবে। হ্যাঁ, Core i5 8 জেনারেশন। ওকে, এরপর আপনার থাকবে 4GB একটা RAM। আচ্ছা, 4GB হচ্ছে অ্যাডাপ্টার RAM। একটা 4GB RAM। অ্যাডাপ্টার RAM। ওকে।
এসএসডি হার্ড ডিস্ক থাকবে একটা। আচ্ছা, এটা হচ্ছে এসএসডি থাকবে 120 জিবি। 120 জিবি। ওকে। পাওয়ার সাপ্লাই থাকবে সেম। আচ্ছা, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাইটা সেম। 17 ইঞ্চি একটা মনিটর থাকবে। আচ্ছা, মনিটরটা একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে 17 ইঞ্চি মনিটরটা। একটা মনিটর। আচ্ছা, ওকে, এই মনিটরটা থাকবে। ওকে। মাউস কিবোর্ড থাকবে এটা। আচ্ছা, একটু ক্লিয়ার করে দেখিয়ে দিই। আচ্ছা, এটা হচ্ছে মাউস আর সরি, এটা হচ্ছে মাউস, এটা হচ্ছে কিবোর্ড। ওকে। টোটাল হইছে আপনার 14900 i5। 14900 টাকা। 14900 টাকা। 900 টাকা, জি। আচ্ছা, ওকে। তো এই বিলটাতে যদি কেউ কাজ করতে চায়, কি ধরনের কাজ করা যাবে? এই বিলটাতে আপনার কাজ করতে গেলে একটা কম্পিউটারে যে কোনো কাজ করতে পারবে। যে কোনো কাজ করতে পারবে। যে কোনো কাজ করতে পারবে এটা। আচ্ছা, ওকে। অনেকে দেখা যায় মোবাইলের গেমস গুলো খেলে, এগুলো কি খেলা যাবে? মোবাইলের গেম শুধু ইজিলি খেলতে পারবে। আচ্ছা, ইজিলি খেলা যাবে। ইজিলি খেলা যাবে। আর যদি ভাই এই প্যাকেজগুলো কেউ কাস্টমাইজ করে নিতে চায়, সেক্ষেত্রে আপনি সেই ক্ষেত্রে আপনি এর চেয়ে দামি কম্পিউটার নিতে পারবেন। যদি সে 10 জেনারেশন যায়, আমি তাকে 10 জেনারেশনে দিতে পারবো। আচ্ছা, আর এটার সাথে কেসিং কোনটা থাকছে? কেসিং থাকছে এটা। আচ্ছা, এই কেসিংটা থাকছে। আমি একটু আরেকটু ক্লোজ করে দেখাই। এটা হচ্ছে এই কেসিংটা। তো এই কেসিংটা আপনারা এটার সাথে পাবেন। আর যদি কেউ 1200 টাকা অ্যাড করেন, পাশে যে কেসিংগুলো আছে এগুলো কিন্তু গেমিং লুকিং, একবারে গেমিং লুকের আর কি কেসিংগুলো। তো এগুলো আপনারা 1200 টাকা অ্যাড করলে নিতে পারবেন। আচ্ছা, ওকে, চমৎকার। সো ভাই, আমরা তো সেকেন্ড বিলটা দেখে ফেললাম। এখন আমরা আজকে লাস্ট বিলটা দেখবো। আজকে লাস্ট বিলটার বাজেটটা কত? 16900 টাকা। 16900 টাকা। 16900 টাকা। আচ্ছা, আচ্ছা, ওকে। এটাতে 16900 টাকার মধ্যে 80 অনেকটা মাদারবোর্ড পাচ্ছেন, গিগাবাইট। আচ্ছা, এটা হচ্ছে বা আসুসও নিতে পারেন, যে কোনো নিতে পারবো। আচ্ছা, 80 অনেকটা গিগাবাইট মাদারবোর্ড। এটার সাথে পাচ্ছেন 4 জেনারেশনের i5 একটা প্রসেসর। i5 একটা প্রসেসর। i5 একটা প্রসেসর। ওকে। 4GB একটা RAM। আচ্ছা, এডাটার হচ্ছে 4GB একটা RAM। ওকে। 120 SSD একটা হার্ড ডিস্ক। আচ্ছা, ওকে। এটা কেউ হচ্ছে চাইলে হার্ড ডিস্ক আরো বাড়ায় নিতে পারবে। ওকে। তারপর পাচ্ছেন আপনি 17 ইঞ্চি একটা মনিটর। আচ্ছা, এই মনিটরটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মনিটরটা। ওকে। পাওয়ার সাপ্লাই পাচ্ছেন 1 বছর ওয়ারেন্টি একটা বড় কুলারের ফ্যান। আচ্ছা, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাইটা। জি, পাওয়ার সাপ্লাই। মাউস কিবোর্ড থাকছে এটা। কেউ চাইলে এপোটেকের কিবোর্ড মাউস নিতে পারবে, 500 টাকা বাড়বে। আচ্ছা, 500 টাকা বাড়বে 500 টাকা বাড়বে মাউস কিবোর্ড নিলে। আচ্ছা, ওকে। এটার সাথে কেসিং হচ্ছে হাই পাওয়ারের এটা। আচ্ছা, এই কেসিংটা যদি থাকবে। কেউ নিতে চায় তাহলে 1200 টাকা বাড়ায় গেমিং কেসিং নিতে পারবে। সো কেউ যদি চান যে 1200 টাকা অ্যাড করে এই গেমিং কেসিং গুলো নেবেন, চাইলে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন। ওকে। তো আমরা এই বিলটা দেখলাম। এই বিলটার বাজেটটা আরেকবার বলে দেন ভাইয়া। এটা হচ্ছে 16900 টাকা। আচ্ছা ভাই, এই বিলটাতে চাইলে মোটামুটি সব ধরনের কাজ করা যাবে। সব ধরনের কাজ করতে পারবে। অফিশিয়াল কোন আপনার গ্রাফিক্সের কাজ কোন, যে কোনো কাজ, যে কোনো কাজ করতে পারবে। তিনটা পিছিয়ে যে কোনো কাজ করতে পারবে। আচ্ছা, আচ্ছা, ওকে, চমৎকার। সো যারা নেবেন অবশ্যই আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর কেউ চাইলে তো কাস্টমাইজ করে নিতে পারবে। কাস্টমাইজ করে নিতে পারবে। কাস্টমার ইচ্ছাকৃত ভাবে সে নিতে পারবে। আচ্ছা, আর প্রত্যেকটা বিল্ডেরই কি সেম ওয়ারেন্টি পলিসি? হ্যাঁ, সেম ওয়ারেন্টি। সেম ওয়ারেন্টি 2 বছর, 3 বছর, 1 বছর। আচ্ছা, 2 বছরের কি এটা আর একটু ক্লিয়ার করে বলেন। 2 বছর হচ্ছে কি আপনার র‍্যাম। আচ্ছা, র‍্যামের ওয়ারেন্টি। এসএসডি হলো 3 বছর। আচ্ছা, মাদারবোর্ড হচ্ছে 1 বছর। মাদারবোর্ড 1 বছর, মনিটর 1 বছর। আচ্ছা, পাওয়ার সাপ্লাই 1 বছর। কিবোর্ড মাউসের ওয়ারেন্টি নেই। যদি সে এপোটেক কিবোর্ড মাউস নেয় সেই ক্ষেত্রে ওয়ারেন্টি আছে 1 বছর। আচ্ছা, আচ্ছা। আর কেউ যদি নিতে চায় আপনারা পুরো বিল্ড করে পাঠিয়ে দিতে পারবেন। পুরো বিল করে পাঠাবেন। আচ্ছা, ওকে। আর চাইলে কেউ আপনার দোকানে এসেও তো নিতে পারবে। হ্যাঁ, দোকানে এসে নিতে পারবে। ঢাকার ভিতরে যারা আছে তারা দোকান থেকে নিতে পারবে। আচ্ছা, ওকে। তো আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন। নিউ 11 রোড সুভাষ আরকে আইসিটি ভবন। ওকে। 213-14 নম্বর দোকান। আকিব টেকনোলজি। আকিব টেকনোলজি। ওকে, আক্কাস আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। তো ভালো থাকবেন। ভিউয়ার্স, আপনারা তো দেখেই নিলেন আকিব টেকনোলজির পক্ষ থেকে আজকে 3টি পিসি বিল্ড। সো আপনারা কিন্তু চাইলে এই পিসি বিল্ডগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। দ্যাটস মিন হচ্ছে আপনার যেরকম বাজেট সেই অনুযায়ী কিন্তু বিল্ডগুলো তৈরি করতে পারবেন। আর যারা আমাদের ভিডিও এই মুহূর্তে ফেসবুকে দেখলেন, আমাদের পেজটি ফলো করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।